পিসি সাউন্ড প্রেজেন্ট হলদিয়া দুর্গাচক। আমি আজকে চলে এলাম পিসি সাউন্ডের কাছে, যেটা হলদিয়ার খুবই নজর কাড়া সেটআপ এবং বক্স লাভারদের খুবই জনপ্রিয় সেটআপ। তো দেখতে পাচ্ছ, এটা আজকে রায়চকে চলছে পিসির 6টা RCF, 8-এর বেস আর 8-এর মিড, টোটাল 10খানা শিয়েকুড়ি এবং অন্যান্য র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জার 701 এবং 1200 মেশিন এবং আওজা 250-র মতো মেশিন, যা পিসি সাউন্ডের সমস্ত সেটআপকে কন্ট্রোল করবে। তো পুরো ভিডিওটার মজা নাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই হচ্ছে এই কমিটির প্রতিমা, কালী প্রতিমা। দেখতে পাচ্ছ শ্রী পাপ হরিণী মা তার মন্দির। বলো মেশিন তাড়াতাড়ি রেডি করে, লস হচ্ছে, এর জন্য লস হচ্ছে। লোক যে পয়সা দেবে ফিটিং থেকে স্পিকার চেকিং, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সাউথ বেঙ্গল ব্লগার সরাসরি রায়চক থেকে তোমাদের এক্সক্লুসিভ তুলে ধরছে, চলো। PC Sound, हॉल दिया से। ओए, नाम सुन के हट गई क्या? बाप से पंगा नहीं लेने का। Speaker check. JBM Remix, साथ में से